প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম প্রথম প্রহর ইউটিউব চ্যানেলে। আজকে আমি আমার কিছু পাখি আমি আমার কলোনিতে ছেড়ে দিব। যে পাখিগুলো আমি তৈরি করেছি আমার নেক্সট ব্রিডের জন্য তারা স্বয়ং সম্পূর্ণ। প্রথমে আমি আপনাদেরকে একটু পাখিগুলো দেখিয়ে নিই যে পাখিগুলোকে আমি ছাড়বো। এগুলো হলো ডাবল ফ্যাক্টর ইয়েলো অপারলাইন। এই পাখিগুলো সম্পূর্ণ তৈরি, মানে তারা ব্রিড করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এদেরকে আমি কলোনিতে ছেড়ে দেব। আমার দর্শক ভাইরা অনেকেই জানেন যে আমার কয়েকটি সেট রয়েছে। এর মধ্যে অন্যতম হলো আমার কলোনি সেট। কলোনিতে মাশাআল্লাহ দিলে ভালোই আমার আউটপুট আসে। তো সেই কলোনিতে ছাড়ার পূর্বে আমি এই পাখিগুলোকে, এগুলো বাচ্চা থেকে বড় করেছি, এগুলোকে রেডি করেছি। এগুলো এখন কলোনির জন্য ধরা হবে। তো প্রিয় দর্শক, এখানে যেই বার্ডগুলো দেখছেন এগুলো ইয়েলো অপারলাইন ডাবল ফ্যাক্টর যেটাকে বলে, খুবই সুন্দর কালার। এদের বয়স 9 মাস রানিং। এগুলোকে আমি কলোনির উদ্দেশ্যে এখন ধরে নিয়ে যাব। আর এই খাঁচাটাতে, এই কেসটাতে আমি এই পাখিগুলোকে তৈরি করেছি। কারণ যারা ফার্মিং সিস্টেমে যারা পাখি পালেন তারা অবশ্যই জানেন যে পাখিকে কিভাবে তৈরি করতে হয় ব্রিড করার জন্য, ভালো পারফরমেন্স পাওয়ার জন্য। তা আমিও সেই কাজটি করেছিলাম যে আমি এই পাখিগুলোকে সম্পূর্ণ তৈরি করেছি ওদের কাছ থেকে ভালো ব্রিড পাওয়ার আশায়। এই পাখিগুলোকে এখন আমি ধরে ফেলবো, ধরে আমি আমার কলোনিতে ছেড়ে দিব। কারণ ওরা অলরেডি এখানে মিটিং করা শুরু করেছে, এখানে ওরা মিটিং করতেছে, তাই আমি পাখিগুলোকে এখন কলোনিতে দিয়ে দিব। এই পাখিগুলো খুবই চঞ্চল এবং খুবই অ্যাক্টিভ, তাই খুবই সাবধানতা অবলম্বন করে পাখিগুলো ধরতে হবে, যাতে কোনোভাবে পাখিগুলো কলোনিতে ছাড়ার আগে যাতে কোনোভাবে ব্যথা না পায়, কোনোভাবে যাতে ব্যথা না পায়। খুবই, এটি ফিমেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এই পাখিগুলো ধরার সময়, কোনোভাবে যাতে একটি পাখি ব্যথা না পায়। অলরেডি 4টা পাখি আমি ধরে নিয়েছি। এখানে আমার 2টি রয়েছে পিস, ইয়েলো পিস দুটি রয়েছে এবং 5টি রয়েছে অপারলাইন।
রেড আই, সম্পূর্ণ রেড আই নন রিংয়ের আমার এই পাখিগুলো, বয়স মাত্র 9 মাস। বার্ডগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত ব্রিডে যাওয়ার জন্য। এই বার্ডগুলো কিন্তু আমার ঘরের নিজস্ব বাচ্চা। আমি যখন কিছু পাখি বিক্রি করি এর ভিতরে কিছু পাখি আমি রেখে দিই নিজস্বভাবে, নিজস্ব ব্রিডের জন্য কিছু পাখি আমি রেখে, সব পাখি আমি সেল করি না কখনো। যে সমস্ত বার্ড আমি মনে করি যে এগুলো আমার দরকার নিজের জন্য রাখার জন্য, সেই বার্ডগুলো আমি রেখে দিই নেক্সট ব্রিডের জন্য। আরও একটি পাখি আছে, পাখি আছে, পাখিটিও ধরে নেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটি ফিমেল বার্ড, লেজ সম্পূর্ণ রেড কালার রেড। হয়ে গেল আমার বার্ডগুলো সম্পূর্ণ ধরা। এই যে এখানে 5টি ইয়েলো অপারলাইন এবং 2টি আছে ইয়েলো পিসফেস। পাখিগুলো খুবই ক্লান্ত, এখন এগুলোকে আমি কলোনিতে ছেড়ে দিচ্ছি। এটি হলো আমার লাভবার্ডের ইয়েলো কলোনি। মাশাআল্লাহ, আমি এখন এই কলোনিতে আমি আমার সবগুলো যেই বার্ডগুলো ধরে নিয়ে আসছি সেই বার্ডগুলো আমি একে একে ছেড়ে দেব। সেই ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আসলে বার্ড একটু ভিতরে দেখাই, আমি আসলে রিস্ক নিব না, কারণ পাখিগুলো যথেষ্ট ভয় পেয়েছে। আমি খুলে দেব। আমি এখান থেকে খুলে দেব এবং সবগুলো বার্ড আমি ছেড়ে দিলাম। সবগুলো বার্ড এখানে ছেড়ে দিলাম। এটা আমার ইয়েলো কলোনি, খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে মাশাআল্লাহ দিলে ওদের আউটপুট খুবই ভালো। একেবারে প্রথমবার এই বার্ডগুলো আমি এখানে ছেড়েছি, হয়তো অনেকগুলো পাখি ভয় পাচ্ছে বা ফ্লাইং করতে প্রবলেম হচ্ছে। আশা করি ঠিক হয়ে যাবে, কিছু সময় লাগবে। কারণ প্রথমবার এই বার্ডগুলো ছাড়া, ওরা আগে এত বড় কলোনিতে কখনোই আসে নাই, একটু সময় লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থাকুন। আমি কন্টিনিউ বার্ড সম্পর্কে আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দিব।
তা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।